আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই এলইডি বাল্বটি আপনাদেরকে সার্ভিস করে দেখাবো। এলইডি বাল্বটি ফুল আলো দিচ্ছে না, লাইন দিলে মিটমিট করে জ্বলছে এবং এই সমস্যার সমাধান এবং সমস্যাটা কি সেটাও দেখাবো। দেখুন, বাল্বের কাভারটি আমি খুলে নিয়েছি। এখন বাল্বগুলো সবই দেখা যাচ্ছে। দেখুন, মিটমিট করে বাল্বগুলো কিন্তু জ্বলছে, এখানে ফুল আলোটি দিচ্ছে না। তো কি সমস্যা সেটাও দেখুন। এখানে তিনটি এই পাশে 3টি, ওই পাশে 2টি বাল্ব কিন্তু অলরেডি কেটে গেছে। এর কারণেই এই বাল্বটি সম্পূর্ণ ভোল্ট টানছে না এবং সম্পূর্ণ আলো সে দিচ্ছে না। তো বাল্বটা আমি লাইন থেকে খুলে নিলাম। নেওয়ার পরে বাল্বটির যে 3টি ছোট মিনি বাল্ব কাটা আছে সেগুলো আস্তে আস্তে টেস্টারের আগা দিয়ে সরাই নেবেন। তো আমি সুন্দর করে টেস্টারের মাথা দিয়ে একটু একটি করে সরাই নিচ্ছি। আস্তে আস্তে করবেন যাতে করে পাশের ভালো বাল্বটিও না ভেঙে যায়। যেহেতু কাচের স্বচ্ছ তাই আস্তে আস্তে কাজটি করবেন। দেখুন, আমি 3টি ছুঁড়ে নিয়েছি এবং এই পাশে 2টি, এই 2টিও আস্তে আস্তে খুলে নেব। আপনারাও সাবধানে আস্তে আস্তে খুলবেন যাতে পাশের আরেকটা বলের ক্ষতি না হয়ে যায়। তো এই ভিডিওটি যারা দেখছো অবশ্যই একটি লাইক দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তা জানাতে পারো। আর কি ধরনের ভিডিও তোমার প্রয়োজন দেখতে ইচ্ছুক সেই বিষয়েও কমেন্ট করে জানাতে পারো। আমি পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করেই তৈরি করে থাকব। তো দেখুন, আমি রাংটি এখনও গলছে না, ততটা হিট হয়নি। দেখুন, এইভাবে রাং নেবেন। নেওয়ার পরে বাল্ব কাটাগুলো 2 প্রান্তে 2টি লাইন থাকে, 2টা অ্যাডজাস্ট করে দেবেন। 2টি শর্ট করে দিলেই কিন্তু সব বাকি যে বলগুলো ভালো আছে সেইগুলো কিন্তু জ্বলতে থাকবে। তো আমি এক এক করে এই বলগুলো সুন্দর করে জুড়ে দিচ্ছি। এলইডি কাছে স্বচ্ছ ভাঙার পরে 2টি পিন মতো দেখতে পাবেন 2 পাশে, যেগুলো রাঙের মাধ্যমে শর্ট করে দিলেই কিন্তু বাকি বলগুলো জ্বলতে থাকবে। তো ততক্ষণ কাজ করতে করতে আমার এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। দেখুন, আমি এক এক করে কিন্তু সবগুলোই শর্ট করে দিচ্ছি। তো আপনারা ওই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এইভাবেই কাজ করলে আপনার বাসায় এলইডি নষ্ট হয় এলইডিটাও কিন্তু নিজেই সার্ভিস করে নিতে পারবেন। দেখুন, আমি টাইম বাঁচানোর জন্য একটু ফাস্ট করে দিয়েছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি সবগুলো টার্মিনালই আস্তে আস্তে রাং দিয়ে জুড়ে দিয়েছি। এবার চেক করে দেখাবো। দেখুন বন্ধুরা, লাইনে দিয়েছি, এখন কিন্তু আমার এলইডি বাল্বটি ফুলফিল আলো দিচ্ছে। সম্পূর্ণ ভোল্টই কিন্তু সে টানছে এবং আমাকে ফুল আলোটি দিচ্ছে। তো আমি কভার লাগিয়েও দেখাই। দেখুন, এই বাল্বটি আগের মতোই জ্বলছে এখন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও। আজকে থাকছে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিও নিয়ে।